এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ওয়ার্ল্ডের সব নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশের বেল আইকনটিতে একটি ক্লিক করে দিন। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে আসলে পরিচয় করিয়ে দিব যে অ্যাপসটি আসলেই সত্যিকার অর্থে অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য আসলে বেস্ট একটি আসলে রিংটোন অ্যাপস। যেই অ্যাপসটির মধ্যে আপনার পছন্দ মতো আসলে যে সব ধরনের আসলে রিংটোন আপনি খুঁজে পাবেন। সেই অ্যাপসটিতে আসলে আপনার ভালো লাগার রিংটোনগুলো, আপনার আসলে খারাপ সময়ের রিংটোনগুলো সবগুলি আসলে সেই অ্যাপসটির মধ্যেই খুঁজে পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো তার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে যা সার্চ করবেন সেটা হলো রিংটোন ফ্রি ফর অ্যান্ড্রয়েড। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে আসলে ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অ্যাপসটি প্লে করবেন। তারপর হচ্ছে ইএস স্কিপ স্কিপ ওকে। তো দেখতে পাচ্ছেন যে আসলে এখানে আসলে রিংটোন চলে এসেছে। তো আপনারা আসলে যে রিংটোনটি আপনাদের পছন্দ সেই রিংটোনটি প্রথমে আপনারা সিলেক্ট করবেন। ধরুন আমি চলে গেলাম ডিসকভারে। তো দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যা আছে সেটা হলো আসলে আইফোনের রিংটোন, বেস্ট রিংটোন, এবার হচ্ছে লাভ রিংটোন। আমি চলে গেলাম লাভ রিংটোনে। তো আপনারা আসলে এখান থেকে আসলে শুনতেও পারবেন, আপনারা প্লে করবেন। তো দেখতে পাচ্ছেন যে আসলে রিংটোনটি আসলে শুরু হয়ে গেছে চলা। আমি স্টপ করে দিলাম। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কত রিংটোন, যেই রিংটোনটি আসলে আপনার পছন্দ সেই রিংটোনটির আসলে আপনি ডান পাশে দেখতে পারবেন থ্রি ডট মেনু। সেই থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। আপনি চাইলে এই রিংটোনটি আসলে আপনার দিতে পারবেন। সেট নোটিফিকেশন, তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে সেট রিংটোন। আপনি সেই সেট রিংটোনে ক্লিক করবেন, এটা আসলে কেটে দিবেন। দেখতে পাচ্ছেন যে রিংটোন আপডেট। তো আসলে এইভাবেই চাইলে আপনারা যে কোনো আসলে রিংটোন এখান থেকে আসলে সেট করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন।